কঙ্গো রেইনফরেস্ট এক রহস্যময় জঙ্গল যেখানে প্রকৃতি লুকিয়ে রেখেছে অজানা ইতিহাস, বিস্ময়কর প্রাণী আর অবিশ্বাস্য গল্প। কোথাও শিকড় গড়ে তুলেছে জীবন্ত সেতু, আবার কোথাও গভীর অন্ধকারে লুকিয়ে আছে ডাইনোসরের মতো রহস্যময় প্রাণী। এই জঙ্গলের গভীরে কি সত্যি প্রাচীন গুপ্তধন আছে, আর নাকি শুধু লোককথা? কঙ্গো রেইনফরেস্টকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় ফুসফুস, যেখানে রয়েছে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদ, 400-র বেশি স্তন্যপায়ী প্রাণী, 1117 প্রজাতির পাখি, 400-র বেশি সরীসৃপ ও উভয়চর প্রাণী এবং 300 মিলিয়নের বেশি পোকামাকড়ের প্রজাতি। কঙ্গো রেইনফরেস্টের মোট আয়তন প্রায় 37 লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ এটা ভারতের থেকে কিছুটা বড় এবং প্রায় 25টি বাংলাদেশের সমান। কঙ্গো জঙ্গলের গভীরে কিছু বিশেষ গাছ রয়েছে যেগুলো নিজেদের শিকড় বড় করে ছড়িয়ে দিয়ে প্রাকৃতিক সেতু তৈরি করে। সময়ের সঙ্গে এই শিকড়গুলো আরো মোটা ও শক্তিশালী হয়, যা মানুষ চলাচলের উপযোগী হয়ে ওঠে। এই ধরনের সেতু তৈরিতে সবচেয়ে বেশি পরিচিত গাছ হলো ফাইকাস এলাস্টিকা বা রাবার গাছ। এছাড়াও ফাইকাস বেঞ্জামিনা গাছও একইভাবে শিকড় ছড়িয়ে সেতু গড়তে পারে। সাধারণত এইগুলো নদীর উপরে বা জলাভূমির মধ্যে গড়ে ওঠে, যেখানে কাঠ বা বাঁশের সেতু বানানো কঠিন। স্থানীয় আদিবাসীরা এগুলো পথ চলার জন্য ব্যবহার করে এবং যত্ন নেয় যাতে সেতুগুলো আরো মজবুত হয়। এই জীবন্ত সেতুগুলো সম্পূর্ণ প্রাকৃতিক ও মজবুত। মানুষের তৈরি কাঠ বা লোহার সেতুর মতো এগুলো পরিবেশের ক্ষতি করে না, বরং সময়ের সঙ্গে আরো শক্তিশালী হয়। কঙ্গো জঙ্গলে এক রহস্যময় স্থান আছে যেখানে অনেক বিরল ও আশ্চর্যজনক প্রাণী বাস করে। বহু বছর ধরে এই গভীর জঙ্গলে এমন সব প্রাণী লুকিয়ে আছে যাদের সম্পর্কে মানুষ কিছুই জানতো না। বিজ্ঞানীরা যখন নতুন নতুন প্রাণীর সন্ধান পান, তখন এই অঞ্চল আরো আকর্ষণীয় হয়ে ওঠে। এই জঙ্গলে এমন অনেক প্রাণী আছে যাদের চেহারা, স্বভাব বা বেঁচে থাকার কৌশল এতটাই অদ্ভুত যে তারা পৃথিবীর অন্য কোথাও সহজে দেখা যায় না। এরকমই একটি অদ্ভুত প্রাণী হলো ওকাপি। প্রথম দেখায় এটি জেব্রা আর জিরাফের সংমিশ্রণ মনে হতে পারে। এর সামনের অংশ অনেকটা ঘোড়ার মতো, কিন্তু পিছনের পা ও লেজ জেব্রার মতো ডোরা কাটা। আবার এর ঘাড় ও মাথার গঠন জিরাফের সঙ্গে মিলে যায়, কিন্তু এটি জিরাফের থেকে ছোট এবং ঘন জঙ্গলে বসবাসের উপযোগী। ওকাপি খুবই লাজুক প্রকৃতির প্রাণী। এটি সাধারণত জঙ্গলের গভীরে লুকিয়ে থাকে, যার ফলে বহু বছর ধরে বিজ্ঞানীরা এর অস্তিত্ব সম্পর্কে জানতেই পারেননি। 1901 সালে প্রথমবারের মতো পশ্চিমা বিশ্ব এই প্রাণী সম্পর্কে জানতে পারে। এছাড়াও কঙ্গো জঙ্গলে এমন কিছু ব্যাঙ পাওয়া যায় যেগুলো নিজেদের ত্বকে বিষ উৎপন্ন করতে পারে। এসব ব্যাঙের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো পয়জন ডার্ট ফ্রগ। এই ব্যাঙের ত্বকে এত শক্তিশালী বিষ থাকে যে শুধু স্পর্শ করলেই শিকারী প্রাণী সঙ্গে সঙ্গে মৃত্যুর মুখে ঢলে পড়তে পারে। এই বিষাক্ত ব্যাঙগুলোর কিছু এতটাই মারাত্মক যে কেবল একটি মাত্র ব্যাঙের বিষ কয়েকজন মানুষকে পর্যন্ত হত্যা করতে সক্ষম। স্থানীয় কিছু আদিবাসী গোষ্ঠী এই ব্যাঙের ত্বকের বিষ সংগ্রহ করে তাদের তীরের ফলায় মাখিয়ে শিকারের কাজে ব্যবহার করে। ব্যাঙগুলোর উজ্জ্বল রং শিকারীদের সতর্ক করে দেয় যে তারা অত্যন্ত বিপজ্জনক। এছাড়াও কঙ্গো জঙ্গলে আরো অনেক অজানা ও রহস্যময় প্রাণীর সন্ধান পাওয়া গেছে, যেগুলো সম্পর্কে বিজ্ঞানীরা এখনো গবেষণা চালিয়ে যাচ্ছেন। কেউ বিষাক্ত হয়ে শত্রুকে প্রতিহত করে, কেউ আবার নিজের চেহারা বা শরীরের রং বদলে লুকিয়ে থাকার কৌশল রপ্ত করেছে। কিছু প্রাণী গভীর রাতে শিকারে বের হয়, আবার কিছু প্রাণী এতটাই কম দেখা যায় যে তাদের সম্পর্কে সামান্যই জানা গেছে। এরকমই একটি প্রাণী হলো মোকেলে এমবে। কঙ্গোর গভীর অরণ্যে এই রহস্যময় প্রাণীর গল্প প্রচলিত রয়েছে। এটি বিশাল আকৃতির একটি প্রাণী, দেখতে অনেকটা ডাইনোসরের মতো। বলা হয় এটি সাধারণত নদী ও জলাশয়ের আশেপাশে থাকে এবং গভীর জঙ্গলে লুকিয়ে থাকায় খুবই কম মানুষের সামনে আসে। এই রহস্যময় জন্তুটিকে ঘিরে বহু কল্পকাহিনী গড়ে উঠেছে, যা একে বাস্তবের চেয়েও রহস্যময় করে তুলেছে। স্থানীয় উপজাতিদের মতে মোকেলে এমবে বিশাল শরীরের, লম্বা ঘাড় বিশিষ্ট এবং শক্তিশালী লেজযুক্ত একটি প্রাণী। অনেকের মতে এটি ব্রন্টোসরাস বা অ্যাপাটোসাসের মতো, যা কোনোভাবে ডাইনোসরের যুগ থেকে টিকে গেছে। কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেন যে এটি সাধারণত নদীতে সাঁতার কাটে এবং মাঝে মধ্যে জলের উপরে দেখা যায়। তবে প্রাণীটি খুবই লাজুক এবং মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। অনেক সময় গভীর রাতে বা কুয়াশাচ্ছন্ন সকালে নদীর ধারে এর উপস্থিতির কথা শোনা যায়। বহু অভিযাত্রী এবং বিজ্ঞানী মোকেলে এমবের অস্তিত্ব অনুসন্ধান করেছেন। 1800 সালের পর থেকে বিভিন্ন অভিযানে কিছু বিশাল আকৃতির রহস্যময় পায়ের ছাপ
ও অস্পষ্ট বিবরণ পাওয়া গেছে, যা অনেকে এই প্রাণীরই প্রমাণ বলে মনে করেন। বহু গবেষক বিশ্বাস করেন মোকেলে এমবে হয়তো কোনো অজানা বা বিরল প্রজাতির প্রাণী হতে পারে, অথবা এটি সম্পূর্ণরূপে লোককথার অংশ। কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি হয়তো বিশাল আকৃতির জলজ স্তন্যপায়ী প্রাণী, কুমির বা বড়সড় হিপ্পোপটামাসের ভুল ব্যাখ্যা হতে পারে, তবে রহস্য এখনো অমীমাংসিত। এছাড়াও মানুষখেকো কঙ্গো নদী, এটি শুধু আফ্রিকার অন্যতম দীর্ঘতম নদী নয়, এটি বিশ্বের গভীরতম ও রহস্যময় জলধারাগুলোর একটি। কিছু কিছু স্থানে এর গভীরতা 700 ফুটেরও বেশি, যা একে বিশ্বের সবচেয়ে গভীর নদীগুলোর তালিকায় স্থান দিয়েছে। তবে শুধু গভীরতার জন্যই নয়, এর ভয়ঙ্কর জলজ প্রাণী ও তীব্র স্রোতের জন্য এই নদী বহু কাহিনীর জন্ম দিয়েছে। যুগের পর যুগ ধরে এখানে এমন সব ঘটনা ঘটেছে যেখানে মানুষ ও অন্যান্য প্রাণী নদীর জলে হারিয়ে গেছে, আর কখনো তাদের সন্ধান মেলেনি। এই নদীর অন্ধকার জলের নিচে কি রয়েছে তা কেউ পুরোপুরি জানে না। এই নদীর অন্যতম ভয়ঙ্কর শিকারী হলো টাইগার ফিশ। এটি দেখতে অনেকটা বিশাল আকৃতির পিরানার মতো, কিন্তু অনেক বেশি শক্তিশালী। এর বড় ধারালো দাঁত মুহূর্তেই শিকারকে ছিঁড়ে ফেলতে পারে। টাইগার ফিশ সাধারণত গভীর জলে লুকিয়ে থাকে এবং দ্রুত গতিতে আক্রমণ করতে পারে। বহুবার মানুষের উপরেও এটি হামলা চালিয়েছে, যা একে আরো ভয়ঙ্কর করে তুলেছে। এছাড়াও কঙ্গো নদীতে বিশাল আকৃতির ক্যাটফিশ পাওয়া যায়, যেগুলো এত বড় যে স্থানীয়দের বিশ্বাস তারা ছোটখাটো প্রাণী, এমনকি মানুষও টেনে নিতে সক্ষম। গভীর জলের নিচে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলোর প্রকৃত পরিচয় আজও অজানা। এই নদীর সবচেয়ে বিপজ্জনক দিকগুলোর মধ্যে একটি হলো এর প্রচন্ড স্রোত ও ভয়ঙ্কর ঘূর্ণি। নদীর কিছু স্থানে এমন গভীর খাত ও স্রোতের টান রয়েছে যেখানে একবার পড়ে গেলে ফিরে আসা প্রায় অসম্ভব। নৌকা কিংবা সাঁতারুরা বহুবার এই নদীর প্রবল ধাক্কায় হারিয়ে গেছে এবং অনেক সময় তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। যদিও কঙ্গো নদী স্থানীয় বাসিন্দাদের জন্য জীবিকার অন্যতম অংশ, তবে এর রহস্যময়তা ও ভয়াবহতা এটিকে এক আতঙ্কজনক জায়গায় পরিণত করেছে। কঙ্গোর জঙ্গল শুধু রহস্যময় প্রাণী আর ভয়ঙ্কর নদীর জন্যই পরিচিত নয়, এটি একসময় প্রাচীন সভ্যতার গুপ্তধনের সম্ভাব্য স্থান বলেও বিবেচিত হয়েছে। ঘন অরণ্যের গভীরে লুকিয়ে আছে অসংখ্য গোপন গুহা, যেখানে মূল্যবান ধন সম্পদ গচ্ছিত থাকার কথা বলা হয়। যুগে যুগে এই জঙ্গল মানুষের কল্পনায় এক রহস্যময় স্থান হয়ে উঠেছে, যেখানে অজানা সোনার ভান্ডার এখনো অধরা। স্থানীয় লোককথা অনুসারে বহু শতাব্দী আগে কিছু শক্তিশালী রাজ্য বা উপজাতি কঙ্গোর জঙ্গলে সোনা, রত্ন ও মূল্যবান ধাতু জমা করেছিল। হয়তো যুদ্ধ, দুর্যোগ বা অন্য কোনো কারণে তারা সেই ধন সম্পদ ফেলে রেখে চলে যায়, আর প্রকৃতি ধীরে ধীরে সবকিছু গিলে ফেলে। আজও স্থানীয়দের মধ্যে বিশ্বাস আছে যে এই গুপ্তধন কোথাও না কোথাও অরণ্যের গহীনে লুকিয়ে আছে। অনেক অভিযাত্রী এই লুকানো ধনের সন্ধানে কঙ্গোর জঙ্গলে প্রবেশ করেছিলেন, কিন্তু তাদের অনেকেরই আর কোনো খোঁজ মেলেনি। কেউ কেউ ভয়ঙ্কর প্রাণীর শিকার হয়েছেন, কেউ হয়তো প্রতিকূল পরিবেশে পথ হারিয়ে নিখোঁজ হয়েছেন। তবে কিছু গল্পে বলা হয় এই গুপ্তধনের এক অদৃশ্য রক্ষক আছে, যারা বাইরের লোকদের কাছে এর রহস্য প্রকাশ হতে দেয় না। শুধু লোককথার গুপ্তধন নয়, বাস্তবেও কঙ্গোর জঙ্গল মূল্যবান খনিজ সম্পদের এক বিশাল ভান্ডার। এই অঞ্চলে সোনা, হীরা এবং কপাস সহ নানা মূল্যবান ধাতু পাওয়া যায়। আধুনিক সময়ে কিছু খনি কোম্পানি এই সম্পদ আহরণ করতে চাইলেও জঙ্গলের দুর্গম পথ, ভয়ঙ্কর প্রাণী আর স্থানীয় উপজাতিদের প্রতিরোধের কারণে এটি অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। এই গুপ্তধন সত্য নাকি শুধুই গল্প, এই প্রশ্নের উত্তর এখনো কেউ খুঁজে পায়নি। কঙ্গো জঙ্গল শুধু এক রহস্যময় বনভূমি নয়, এটি প্রকৃতির এক আশ্চর্য জগৎ, যেখানে বিজ্ঞানের জানা অজানা অনেক কিছুই লুকিয়ে আছে। এখানকার অদ্ভুত প্রাণী, রহস্যময় ঘটনা ও প্রাকৃতিক বিস্ময় আমাদের বারবার অবাক করে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরো এরকম ভিডিও দেখতে গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে এখনকার জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে।